শুভ সকাল বন্ধুরা। এখন সময় সকাল 5:30 আর আমি বের হলাম কুড়িগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে। এটা একটা বিশাল লম্বা রাইড, প্রায় 350 কিলোর মতো আমার এখান থেকে। বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এখনো সূর্য সেভাবে ওঠেনি, তবে সূর্য মামা উকি দিচ্ছে। ও শিট, একটা পাখি আমার লুকিং গ্লাসের সাথে বাড়ি খেলো। এর আগে আমার সাথে কখনো এমন হয়নি। যাই হোক, সকাল সকাল বের হতে না হতেই একটা ইনসিডেন্ট, ব্যাপার না। এরই মধ্যে সূর্য মামা উকি দিচ্ছে, আর আমার পাশে দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটি পরিবেশ। সকাল সকাল গরু রাস্তার মাঝে, মনে হলো তাদের ডিস্টার্ব করে ফেললাম। এরকম ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় রাইড করতে ভালোই লাগে, তারপর যদি থাকে এরকম সুন্দর রাস্তা, ডানেও পানি বামেও পানি, অনেক সুন্দর একটি ওয়েদার। চলে আসলাম তিস্তা ব্রিজের টোল প্লাজায়। এখান থেকে টোল দিয়েই বের হয়ে গেলাম। এখন আপনাদেরকে সাথে নিয়ে যাচ্ছি, সামনেই তিস্তা ব্রিজ। ওভারটেক কখনোই একদম পুরোপুরি ওভারশিওর না হয়ে ওভারটেক করবেন না। আপনারা হয়তো অনেকেই জানবেন যে তিস্তা ব্রিজের পাশ দিয়ে যে রেল লাইনটি চলে গেছে, আগে এটি ছিল একই সাথে সড়ক প্লাস রেল, এখন আলাদা আলাদা হয়ে গেছে। তিস্তা ব্রিজ থেকে রংপুর পর্যন্ত রাস্তা আসলে খুবই খারাপ, যদিও এটি একটি হাইওয়ে রাস্তা। রাস্তাটা আসলে এতটাই খারাপ যে কোনোভাবেই স্পিডিং করা যায় না, প্রচুর খারাপ। কুড়িগ্রাম থেকে রংপুর হাইওয়ে ডিস্টেন্স 50 কিলোমিটারের কিছু এদিক ওদিক হবে। এখানকার রাস্তা এতটাই খারাপ যে ইচ্ছা করলেই হুটহাট ওভারটেক করা যায় না। আমি সবসময় চেষ্টা করি ওভারশিওর হয়ে ওভারটেক করার। হাইওয়েতে বড় গাড়ি থাকবেই, সো আপনাকে সেভাবেই নিজের ডিস্টেন্স নিয়ে ওভারটেক করতে হবে। সকালবেলায় পাখি, কুকুর, গরু, ছাগল এগুলো থেকে খুবই সাবধান। বন্ধুরা, চলে আসলাম রংপুর মডার্ন মোড়ে। আর মডার্ন মোড় থেকে আমি মোবাইলটা আমার মোবাইল হোল্ডারে লাগিয়ে নিলাম। যে বাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই রংপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
সকালবেলায় রাস্তায় প্রচুর পরিমাণে ট্রাক আর ঢাকা থেকে ছেড়ে আসা পরিবহনগুলো খুবই বেপরোয়াভাবে রাস্তায় চলাচল করে। অলরেডি রাস্তায় ভ্যান, রিক্সা, 3 চাকার বাহনগুলো নেমে গিয়েছে। হাইওয়েতে এগুলো খুবই বিপজ্জনক। আমার সকাল থেকেই মনে হচ্ছে আমার গাড়ির চাকাতে হাওয়া মনে হয় কিছু কম আছে, তাই আমি একটু হাওয়াটা চেক করে নিচ্ছি। হাওয়া মাপার মেশিন আছে? হাওয়াটা চেক করে নিলাম, নিয়ে আবারও রাইড শুরু করলাম। যেহেতু মোটামুটি রান করতে হচ্ছে, সামনে 30 পিছনে 40 দিয়ে নিলাম। আগের চেয়ে এখন বেটার রান স্পিড পাচ্ছি। ট্রাকটি এমনভাবে ওভারটেক করলো করে আর ডান দিক থেকে বাম দিকে যাচ্ছে না, সো বাম দিক ক্লিয়ার দেখে বাম দিক দিয়েই ওভারটেক করে নিলাম। বেপরোয়া বাস থেকে খুবই সাবধান, তারা ছোট গাড়িকে কোনোভাবেই জায়গা দিতে চায় না। সো নিজের দূরত্ব, নিজের জায়গা নিজেকেই নিয়ে নিতে হবে। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আমি ওই সময় হাওয়া দিতে যে হেডলাইটটা অফ করে রেখেছিলাম, পরে আর অন করতে ভুলে গেছি। হঠাৎ মনে হলো হেডলাইটটা আবার অন করে নিলাম। হাইওয়েতে রাইড করার সময় সবসময় হেডলাইট অন করে নেবেন। অনেক সময় রাস্তায় অনেকেই আপনাকে বলবে হেডলাইট অন আছে, অফ করেন। আশা করি যারা হাইওয়েতে রাইড করেন সবাই জানেন হেডলাইট কেন অন করে রাখতে হয়। বিপরীত পাশের গাড়ি অথবা ওভারটেকিংয়ের সুবিধার কারণে হেডলাইট অন করে রাখাই ভালো, যাতে আপনাকে তারা চিহ্নিত করতে পারে। আমি মোটামুটি প্রপার সেফটি নিয়েই বেরোই, হ্যান্ড গ্লোভস থেকে শুরু করে রাইডিং জ্যাকেট, রাইডিং গিয়ার্স, উপরওয়ালা ভরসা। একটি অ্যাক্সিডেন্ট ঘটেছে, এটি মনে হয় গত রাতেই হয়েছে। ট্রাকটি রাস্তা থেকে গর্তের দিকে নেমে গিয়েছে। জানি না ট্রাক ড্রাইভার বা বাকিদের কি অবস্থা। যাই হোক, ব্যাপার না, সামনে এগোতে থাকি। বগুড়ার আগে বিশাল লম্বা ট্রাকের লাইন, সামনে কোরবানির ঈদ হতে পারে, সেই কারণেই এত জ্যাম। ও চলে আসলাম বগুড়ায়। ও চাচা,
চলে আসলাম বগুড়া শহরে। আমি যখনই এই রাস্তা দিয়ে যাই, এদিক দিয়ে যাই, আমি চেষ্টা করি বগুড়া শহরের ভিতর দিয়ে যাওয়ার জন্যই। কারণ আমি সাধারণত বাইপাস দিয়ে যাই না, যে দিক দিয়ে বড় গাড়িগুলো চলে। আমি বগুড়া শহর দিয়েই যাই, যাতে এতে আবার কিছু রাস্তাও কমে। আর সকাল সকাল হয়তো বগুড়ার ভিতরে অত একটা জ্যাম থাকবে না। চাচা হঠাৎ রাস্তার মাঝে এসে দাঁড়িয়ে পড়েছে। বগুড়া শহরে সিএনজি থেকে খুবই সাবধান। এই সিএনজিগুলো আসলে ডানে যাবে না বামে যাবে কোনোটাই বোঝা যায় না। এই সামনের সিএনজিটি হঠাৎ বামে গেল, আবার ডানে চাপ দিচ্ছে। সাধারণত এরকম রাস্তায় বাম দিক দিয়েই ওভারটেক করার নিয়ম। ও জানি না, যে যেদিক দিয়ে পারে সেদিক দিয়ে ওভারটেক করছে আর কি। বগুড়া শহরটা আসলে বেশ সুন্দর। আমি এর আগেও কয়েকবার এই শহরের উপর দিয়ে গিয়েছি, আমার কাছে বেশ ভালোই লেগেছে। শহর পার করে একটু দাঁড়িয়ে নিলাম, একটি ছোট্ট ব্রেক। আবারও যাত্রা শুরু করলাম বন্ধুরা। বগুড়া ক্যান্টনমেন্ট পার হয়ে গিয়েছি, এখন আস্তে আস্তে যাচ্ছি সিরাজগঞ্জের দিকে। বগুড়া থেকে সিরাজগঞ্জের রাস্তাটা হাইওয়ে হলেও খুব একটা ভালো না। রাস্তার ভিতরে বেশ লম্বালম্বি ঢেউ দেওয়া, সো ওভারটেক করতে গেলে বা এমনি রাইড করতে গেলে হঠাৎ করে এদিক থেকে ওদিক যাওয়া একটু কষ্টকর। মোটামুটি স্পিডিং অবস্থায় থাকলে এদিক থেকে ওদিক যাওয়া বেশ দুর্ঘটনাপ্রবণ বলে মনে হয়। বাজারগুলো এরই মধ্যে খুব ব্যস্ত হয়ে উঠেছে, সো বাজারগুলোতে খুবই আস্তে ধীরে চালাতে হবে। চলে এসেছি সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ থেকে বামে টার্ন নিতেই আবার জ্যাম। ও নো, এটা জ্যাম না, এটা আসলে একটি দুর্ঘটনা ঘটেছে। একটা পিকআপ আগেরটার মতোই রাস্তা থেকে নেমে গিয়েছে। আসলে আমাদের বাংলাদেশের রাস্তায় এটা খুবই এখন একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সামনে এগিয়ে যেতে হবে, উপরওয়ালা আছেন। ও ও ও রাস্তার ভিতর হঠাৎ করে এমন গর্ত কোথা থেকে আসলো? যাই হোক, স্পিডিংয়ে ছিলাম না। আমি অনেকটাই কাছাকাছি চলে এসেছি। বঙ্গবন্ধু সেতু, যমুনা নদী, এই রাস্তাতে এত পরিমাণ ট্রাফিক চলে যে ডান দিক থেকে ওভারটেক করার আসলে খুবই রিস্ক বলে মনে হয়। সো মোটরসাইকেল নিয়ে বাম দিক দিয়ে খুব সাবধানতার সাথে ওভারটেক করাই সুবিধাজনক। দুইটি ট্রাক পাশাপাশি যায়, ওভারটেক করা খুবই কষ্টকর। যমুনা নদীর কাছাকাছি চলে এসেছি। যমুনার টোল প্লাজায়। বঙ্গবন্ধু সেতুর টোল মোটরসাইকেলের জন্য 40 টাকা। যমুনা সেতুতে প্রচুর গাড়ি।
যমুনা ব্রিজ পার হয়ে গেলাম। টাঙ্গাইলে মির্জাপুরে আমার এক ফ্রেন্ডের সাথে মিট আপ করবো, সো তাকে একটু জানিয়ে দেই যে আমি যমুনা ব্রিজ পার হয়ে গেছি। বাম পাশে একটু সাইড নিয়ে দাঁড়াবো সামনে। সাধারণত আমি এদিক দিয়ে আসার সময় এখানে একটা ছোট ব্রেক দিয়ে নেই। ভালোই লাগে এই জায়গাটা। এখন এলেঙ্গা থেকে টাঙ্গাইলের দিকে 4 লেনের রাস্তা। টাঙ্গাইলের মির্জাপুর এলাকায় আমার ফ্রেন্ডের বাসা, ওখানেই ওর সাথে একটু মিট আপ করবো। ওর সাথে আরও অনেক ফ্রেন্ডরা আছে, অনেক দিন পর একসাথে হব। সাধারণত লং রাইডের সময় আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে যখন ফাঁকা রাস্তা পাওয়া যাবে মোটামুটি রান করে সময়টাকে বাঁচিয়ে নিতে হবে, কারণ হাইওয়েতে প্রচুর পরিমাণে জ্যাম থাকে, আবার ফাঁকা রাস্তাও থাকে। সো জ্যামের সময় খুবই সতর্কতার সাথে আস্তে আস্তে এগোতে হবে। আর যখন ফাঁকা রাস্তা পাওয়া যাবে মোটামুটি স্পিডিং করে সময়টাকে বাঁচাতে হবে আর কি। আমি চলে এসেছি মির্জাপুরের বেশ কাছাকাছি। ফ্রেন্ডদের সাথে মিট আপ করবো, ওখানে অনেকটা সময় কাটাবো, তারপরে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। বন্ধুদের সাথে মিট আপ করে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। এখন আমি আছি আশুলিয়াতে, আশুলিয়া ব্রিজের উপর। ক্যামেরা চার্জ শেষ হওয়ার কারণে বাকিটা রাস্তা আপনাদেরকে সাথে নিতে পারছি না। তো আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সাবধানে থাকুন, নিরাপদে রাইড করুন। আর ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।